গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ব্লগ। আজকে হচ্ছে থার্সডে, গুরুবার, আর আমি সকালে নেমে পড়েছি। রান্নাঘরে অনেক কাজ আছে, মেয়ে চলে গেছে স্কুলে। আর আজকে ব্রেকফাস্টটা ম্যাগি দিয়েই সারবো, বাট এখনও ব্রেকফাস্ট করিনি। অনুভবের এখনও টাইম হয়নি, একটু পরে 5-10 মিনিট পরেই আমি ম্যাগিটা করব। বাট তার আগে আমি মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মাছের ঝোল, আর আজকে হবে আম ডাল। আজকে প্রথম সিজনের আমি কচি কচি এই কাঁচা আম এনেছি, অসম্ভব ভালো গন্ধটা। ওকে, আর এই ডাল দিয়ে হবে আম ডাল আর মাছের ঝোল। আর এই হলো ব্যাপার। আর বাবার জন্য জুস করব, ভাত করব, আর কিছু রান্না নেই। সো চটপট আমি এগুলো করে, তুমি তো জানোই তোমরা সবাই যে 12টার মধ্যে আমাকে শেষ করতে হবে, কারণ 12টার সময় মেয়েকে আনতে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 11:45, আর আমি এখন বেরোচ্ছি মেয়েকে নিতে। আর বাইরে প্রচণ্ড রোদ, আর মানে দরদর করে ঘামছি। ব্যাঙ্গালোরে এরকম ঘাম হয় না। এই 2 মাস যে কিভাবে কাটে কি বলবো। সো চলো আর দেরি করবো না, চটপট মেয়েকে নিয়ে আসি। এখন বাজে 4:30। আমি এখন উঠলাম, একটু কফি করব, আর 5:30 নাগাদ দিলীপ আসে, ওকে দিয়ে যা যা করাবো সেগুলোকেও বার করে রাখতে হবে। সো আজকে প্ল্যান আছে, ওকে দিয়ে একটু ময়দা মাখাবো, রাতে লুচি খাওয়ার ইচ্ছে আছে, এবং তার সাথে সাদা আলু চচ্চড়ি। বাট সাদা আলু চচ্চড়িটা আমি করব, তাই ওকে দিয়ে করাবো না। ঢ্যাঁড়স ভাজা করাবো, কালকের জন্য ডাল করাবো, আর এই করাবো। সো আমি ওর জন্য সব কিছু বার করে দেব সামনে। আর সব কিছু বার করার আগে আগে আমি 1 কাপ কফি করব, করে কফিটা খেয়ে নিই, তারপর ওকে সব কিছু বার করে দেবো। সো কফি তো হয়ে গেছে, আর আমি যতক্ষণ এই দুধটা গরম হচ্ছিল আমি দিলীপের জন্য সব বার করেও রেখে দিলাম। যেটা আমি এখানে মুগ ডাল রেখেছি, সবজি দিয়ে মুগ ডাল হবে, বিনস আর গাজর আর ধনেপাতা দিয়ে মুগ ডাল হবে। এখানে হবে ঢ্যাঁড়স, বেগুন ভাজবে। এখানে ময়দা রেখেছি, ময়দাটা মেখে দেবে। অ্যান্ড লেফট লুচি ভাজা আর আলু চচ্চড়ি করাটা আমার কাজ। সেটা করতে আমি আবার সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকবো, ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। সোপা কি করছো বাবা? আর আরেকজনকে দেখো, একটা মাদুরের মধ্যে ঢুকে বসে আছে। মাম্মাম কি করছো বাবি? কি টেন্ট কি করছে স্নোপো? স্নোপাম, এই স্নোপা, স্নোপো। কি চাই? দাঁড়াও, ওয়েট ওয়েট, সোফায় গিয়ে বস আগে, তারপর পাবি। বিকেল হলেই চিপস খেতে হবে। হ্যাঁ, আরেকজন এসে গেছে।
ওকেও একটা দিস, হিংলিটাকে। হুম মামা, ওকেও একটা দিস। সো গাইস, এখন বাজে 7টা। আমরা এখন ও বাড়ি যাবো, চা খাবো। এসে আমি আলু চচ্চড়ি করব এবং ফুলকো লুচি বানাবো। সো গাইজ, এখন বাজে 7:45 আর আমি চা খেয়ে দৌড়াতে দৌড়াতে আবার এই ফ্ল্যাটে এসেছি, কারণ অ্যামাজন এসেছিলো। হঠাৎ দেখলাম ফোনে নোটিফিকেশান হয়েছে অ্যামাজন সোসাইটির ভেতরে ঢুকেছে। পাগলা সারাদিন বসে আছি, কেউ আসে না। যেই ও বাড়ি গেছে অমনি সবাই আসতে শুরু করেছে। তাই জন্য আমি এসেছিলাম, চাটা খেয়ে অ্যামাজন দিয়ে গেল। ঠিক জানি না কি আছে এটায়। একটা মেয়ের টি শার্ট ছিল, ওর স্পোর্টস আছে, স্পোর্টসের জন্য হোয়াইট টি শার্ট অর্ডার দিয়েছিলাম। সেটা জানি না এসছে কিনা। সকালবেলা একটা মামা আর্থের ডার্ক আই, ওই বাই বাই ডার্ক সার্কেলের একটা এসছে। এখন দুটো এলো, পরে খুলবো। আর এই ফাঁকে অ্যামাজন বয়ের জন্য ওয়েট করতে করতে গাছে জল দেওয়াটা হয়ে গেল। এখন আমি আবার ও বাড়ি যাবো, একটু 5-10 মিনিট বসে এসে তারপরে রান্নাঘরে যাব। সো আমি ঢুকে পড়েছি রান্নাঘরে। এখন বাজে 8:12। চটপট আমি আলু চচ্চড়িটা চাপিয়ে দিই। তারপরে মেয়েটার আজকে শরীরটা ভালো না, খুব ঠান্ডা লেগেছে। সো আমি লুচিটাও করে ফেলবো। হ্যাঁ, আমি খাইয়ে দেবো বেবিটাকে? বেবিটার শরীর খারাপ? ওঠো, আমি খাইয়ে দিচ্ছি বাবা। চলো গেট আপ, লুচি লুচি খাইয়ে দিই। ও স্নুপালা, ও স্নুপালা, আমার স্নুপালা। স্নুপালাকে অ্যাটেনশন দেওয়া হচ্ছে না, রাগ করছে। দেখ, খুব রেগে গেছে। আমার দিদির শরীর খারাপ মা, এরকম করে না, হিংসুটা বানা করে না। তোমার শরীর খারাপ বলে আমি তোমাকে দেখি না? বলো, দেখি তো। তাহলে বলো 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 বলো। দেখ, মারি দিয়ে আমার আঙুলটা কামড়াচ্ছে। এই শিখেছি, হ্যাঁ এই শিখিয়েছি। হ্যাঁ, ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে মানুষ করছি। এই ঝুম্পু, দিদি শরীর ভালো না, আমি করে না বাবা। চলো খাবো, চলো খাবে, চলো। এখন বাজে 10টা অলমোস্ট। মেয়েকে আমি খাইয়ে দিয়েছি। মেয়ের শরীরটা আজকে একদমই ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে। মানে ওদের স্কুলে এখন স্পোর্টসের জন্য কেন যায়, এই গরমকালে স্পোর্টস হচ্ছে আমি জানি না, বাট ওই রোদের মধ্যে দৌড়াতে গিয়ে ওদের একটু ঠান্ডা লেগেছে, একটু ডাউন আছে। ওকে খাইয়ে দিয়েছি। স্নুপি এখন খাচ্ছে অল্প অল্প করে এখানে। আর আমরা একটু পরে খাবো। অনুভব ও বাড়ি গেছে বাবাকে ওষুধ দিতে। আমি এখন এই টার্টলটাকে একটু চেঞ্জ করব, টার্টল ট্যাঙ্ক। এই অ্যাজ ইউজুয়াল এত নোংরা করে পটি করে, এটা না চেঞ্জ করলে ওদেরই ক্ষতি। এরকম আমি এখন এটা চটপট চেঞ্জ করে নিই। সো টার্টল ট্যাঙ্ক ক্লিন হয়ে গেছে, শুধু জলটা দেবো। আমি ভালোভাবে ঘষে ঘষে ট্যাঙ্কটাও ধুয়ে দিয়েছি, টার্টলটাকেও ক্লিন করে দিয়েছি, আর এই পাথরগুলোকেও সুন্দর করে ক্লিন করে দিয়েছি। এই জলটা দিয়ে দিই, এই জলটা মোটামুটি থাকবে। সো এই জলটা আজকে ক্লিন করে দিলাম, মোটামুটি 2 দিন মতন থাকবে। 2 দিন পরে আবার সেই 2 দিনও না, আজ আর কালকের দিনটা রাখবো। পরশু দিন দেখবে আবার সেই একই অবস্থা। ওর কিছু খাওয়ারও এখানে রেখে দিই, ওর খিদে পেলে এখানে উঠেও খাবে। আর এখন ফ্রেশ জল তো, এখন ও একটু সুইম করবে এদিক ওদিক সেদিক। নোংরা হয়ে গেলে কি হয় বলো তো, ওরা বেশি ভালো করে সুইম করতে চায় না, এক জায়গায় চুপ করে বসে থাকে নোংরা জায়গায়। ওরা তাই জন্য চেঞ্জ করে দিলে ওরা বেশ আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কখনো এখান থেকে জাম্প মেরে এখানে আসে, যেখানে খুশি যায়। দেখো দেখো, সুইম করছে নিজে নিজে, এটা জলের জন্য। এরাও খুব মজায় আছে,
ফ্রেশ জলে। জল পরিষ্কার থাকলে না সবাই খুব ভালো থাকে। ওদেরও খেতে দিয়ে দিই, ওরা উঠে খেয়ে নেবে। পরিষ্কার জল বলে ওরা বেশ খেলে বেড়ায়, ঘুরে বেড়ায়, না হলে চুপটি করে নিচে বসে থাকে। এরা তো ভালোই আছে, কিন্তু একটা ব্যাড নিউজ আছে। স্কুইরেল দুটোকে আমি সেভ করার চেষ্টা করেছিলাম, খাঁচা কিনে এনেছিলাম, কিন্তু গুগলে দেখলাম ওরা মা ছাড়া থাকতে পারে না, অত ছোট স্কুইরেল। আমরা অনেক কিছু খেতে দেওয়ারও চেষ্টা করেছি, দুধ, দই, ছোট ছোট করে কেটে, ক্যারট, বাট ওরা খায়নি। তারপরে গুগলে দেখলাম যে ওরা ওরমভাবে বাঁচতে পারে না মা ছাড়া। মা ওদের ভেতরে রেখে গরম করে, না হলে ওরা মরে যায়। সো আজকে সকালে ওরা দুজনেই মরে গেছে। এটা খুব খারাপ খবর, আমাদের খুব খারাপ লাগছিল, বাট এটাই ফ্যাক্ট। আমরা গুগলে পড়ে দেখলাম যে এরমভাবে মানে ওদের দুজনেই ছিল, মা ওখানে ছিল না। সো ওরা এমনিও মরে যেত ওই ফ্যানে, এসির ফ্যানটাতে। তাও ভেবেছিলাম যে বাইরে হয়তো কিছুদিন বাঁচবে হয়তো, বাট আমরা জানতাম না। তো মা ছাড়া ওরা বাঁচেনি। খাঁচাটা এখন ফাঁকাই পড়ে আছে। তো ভাবলাম যে থাক, দুদিন পরে খাঁচায় আমরা দুটো পাখি এনে পুষবো, না হলে খুব খারাপ লাগে ফাঁকা খাঁচা। সো সবার খাওয়া তো হয়ে গেছে, মাছ, টার্টল, স্নুপি, মেয়ে, বাকি রয়েছে আমি আর অনুভব। আর এখন দেখতেই পেলে যে আমরা এখন খাবো হচ্ছে লুচি, আলু চচ্চড়ি, আর দিলীপ বেগুন ভাজা করে গেছে কালকের জন্য, ওখান থেকে দুটো নিয়েছি। সো আর একটা কাঁচা লঙ্কা। সো এটাই আজকে রাতের ডিনার। দুদিন ধরে আমরা খুব খারাপ খাচ্ছি, মানে আমাদের মতন খারাপ খাচ্ছি, মানে পনির, রুটি প্লাস ডাল ভাত এইসব খাচ্ছি। সো খুব ডিপ্রেস, ভালো না খেলে আমরা সত্যি খুব ডিপ্রেস থাকি, সেটা ভেবে আজকে লুচি করিয়েছি। সো এখন খাবো। আর এই আর কি, কালকে খুব স্ট্রেস ডে আছে, কালকে আমাকে অফিস যেতে হবে, বাট সকালে যেতে পারবো না। আমাদের যে কাজ করে সে আসবে না, হোলির জন্য ছুটি নিয়েছে। বাবার আয়া ছুটি নিয়েছে হোলির জন্য। তো সকালে পুরো কাজ আছে, বাসন মাজতে হবে, এভরিথিং করে আমি দুপুরের পর অফিস যাব, কিছু সাইন আছে করে তারপরে আসবো। তারপরে হয়তো বেরোনো থাকতে পারে, আমি জানি না কালকে বেরোতে পারবো কি পারবো না। আমার দিদির পিস্তুত দিদির ছেলের বার্থডে আছে সানডে, ওর জন্য কিছু কেনা হয়নি। ইচ্ছা আছে যে সন্ধ্যাবেলা বেরিয়ে কিছু দেখবো, নয় কাল নয় পরশু, বাট পরশুর মধ্যেই দেখতে হবে। সো জানি না, এখনো কোনো প্ল্যান হয়নি, বাট ইচ্ছা তো আজকেও ছিল বেরোনোর, বাট হলো না সামহাউ। সো ব্লগটা আমি এই অবধি রাখছি। এখন খেয়ে একটু ঘুমোই আগে, তারপরে সকালে উঠে ভাববো কি করা যায়, কি দিয়ে শুরু করা যায় দিনটা। সো যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওয়ে। টিল দেন বাই, গুড নাইট।